হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? ওয়েলকাম করছি নতুন আরো একটি ভিডিওতে। তো গাইস, আজকে আমার সামনে রয়েছে একটি ভেহিকলসের সেটআপ, যেখানে অনেক সুন্দর সুন্দর কিছু ভেহিকলস রয়েছে। আর এই ভেহিকলগুলো তোমাদেরকে আজকে আমি এক এক করে ইন্ট্রোডিউস করাবো। তো চলো শুরু করে দেই। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে একটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি বাস ভেহিকেল। আর এটি হচ্ছে একটি স্কুল বাস। গাইস দেখো কত চমৎকার, কতটা সুন্দর এই স্কুল বাসটি। ওয়াও! তো চলো এটিকে আমরা এই সাইডে রাখবো। এরপরেই দেখবে একটি খুবই দারুণ ভেহিকেল, যেটি হচ্ছে একটি বুলেট ট্রেন। দেখো কতটা কালারফুল, গ্রিনের মধ্যে এখানে দেখতে পাচ্ছ ব্রাউন কালারটি কিন্তু খুবই ভালো লাগছে দেখতে, আমারও খুবই পছন্দ হয়েছে। তো চলো এটিকেও আমরা এই দিকটাতে রেখে দেবো। এরপরেই দেখবে একটি মিনি সাইজের একটি কোস্টার বাস। গাইস দেখো মেটাল টয়, এই কোস্টার বাসটি খুবই চমৎকার, পুরো রিয়েল একটি ভাইব রয়েছে এর মধ্যে। তো চলো এটিকেও রেখে আমরা কিন্তু এখান থেকে দেখাবো তোমাদেরকে একটি মিনি সাইজের স্পোর্টস কার। গাইস দেখো পিঙ্ক কালার, খুবই সুন্দর কালার এই ভেহিকেলটির। তো চলো এটিকেও রেখে এখান থেকে দেখবে তোমরা একটি খুবই চমৎকার, খুবই দারুণ একটি রেসিং কার। আর দেখতে পাচ্ছ এর ডিজাইন, এর লুক খুবই সুন্দর করা হয়েছে। আর এটি হচ্ছে ফর্মুলা 1 রেসিং কার। গাইস দেখো কতটা দারুণ দেখতে এই ভেহিকেলটিকে রেখে। এখানে দেখবে একটি টায়ো বাস। ওয়াও! দেখো গ্রিনের মধ্যে এখানে ব্লু রয়েছে। তো এখানে দেখবে একটি ফায়ার রেস্কিউ ভেহিকেল, ফায়ার রেস্কিউ এরিয়া লেদার ট্রাক। ওহো গাইস দেখো কতটা সুন্দর। ওয়াও! তো চলো এটিকে রেখে আমরা কিন্তু এখান থেকে তোমাদেরকে দেখিয়ে দিব একটি কালারফুল ডাম্প ট্রাক। দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে ডাম্প ট্রাকটি। ওয়াও! অরেঞ্জ, ইয়েলো এবং পিঙ্কের কম্বিনেশন। এটি ছিল একটি প্লাস্টিকের টয়। আর এখন তোমাদেরকে দেখিয়ে দেব আমি একটি ইলেকট্রিক্যাল অটো রিক্সা। গাইস দেখো কত সুন্দর দেখতে, পিঙ্কের সাথে হোয়াইটের এখানে গ্রিনও দেখতে পাচ্ছি। আর স্টিকারগুলো দেখো কতটা দারুণ দারুণ স্টিকার রয়েছে এর মধ্যে। ওয়াও! তো এখান থেকে দেখিয়ে দেব তোমাদেরকে ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের একটি ভেহিকেল, যেটি হচ্ছে DHL কুরিয়ার সার্ভিসের একটি কন্টেনার। ওয়াও! তো চলো আমরা কিন্তু এখান থেকে নিয়ে নেব একটি স্পোর্টস বাইক, যেটি মোটোজিপি এডিশন, খুবই সুন্দর দেখতে ছিল। তো এর পর্যায়ে দেখবে একটি ট্যাঙ্ক ট্রাক। ওয়াও! তো এরপরে দেখবে একটি পুলিশ কার, একটি ফুড সেলিং কাভার ভ্যান। এখানে রয়েছে আরও একটি পুলিশ কার। এখানে দেখতে পাচ্ছ রয়েছে একটি ট্যাঙ্ক ট্রাক। এখানে রয়েছে একটি পুলিশ কাভার ভ্যান। এখানে রয়েছে একটি খুবই কালারফুল ট্যাঙ্ক ট্রাক। তো গ্যাস দেখো এখানে কিন্তু তোমাদেরকে সকল টয়গুলোকে এক এক করে ইন্ট্রোডিউস করে দিয়েছি। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। সে মধ্যে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই বাই।